হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমি নাফিসা চলে এসেছি আবারও একটি ভিডিও নিয়ে। সেটাই হচ্ছে আমার সামনে দেখতেই পাচ্ছেন, আমার সামনে আছে RGB অপটিক্যাল সুইচ মেকানিক্যাল কিবোর্ড MK884। এটির বিশেষত্ব হচ্ছে মানে এটিতে যে কনফিগারেশন আসলে যা যা পাবেন সেটি হচ্ছে RGB কালার পেয়ে যাবেন, অ্যান্ড কালারগুলো কিন্তু আপনার 20 টাইপের চেঞ্জ করে ইউজ করতে পারবেন। ওয়াটারপ্রুফ, যেহেতু পানি, কফি, চা যে মানে কোনো কিছু পড়লো এটি কিন্তু কোনোভাবে নষ্ট হবে না, নষ্ট হওয়ার চান্স কিন্তু একদমই নেই। আর হচ্ছে মানে অনেকেই কিবোর্ড ইউজ করতে করতে আসলে ধুলা ময়লা এগুলো পড়ে যেতেই পারে। সেক্ষেত্রে আমরা কিন্তু কিবোর্ডের যে কি ক্যাপসগুলো রয়েছে সেই কি ক্যাপসগুলো আমরা কিন্তু উঠিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমরা ক্লিন করতে পারি। কি ক্যাপসগুলো যেহেতু উঠানো যায় সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের কাস্টমাইজ করে আমরা কিবোর্ড ইউজ করতে পারবো। আমাদের যে লেটারগুলো বা যেটি আছে সেটি কিন্তু আমরা ক্রিস ক্রস করে বা আমাদের সুবিধা অনুযায়ী আমরা কিন্তু আবার লাগিয়ে নিয়ে কিবোর্ডটি ইউজ করতে পারবো। আরও হচ্ছে আমাদের এটিতে উইন্ডোজ লক রয়েছে অ্যান্ড হচ্ছে মিডিয়া রয়েছে, মানে এমএ আমরা যদি ট্যাপ করি সেক্ষেত্রে কিন্তু আমাদের মিডিয়াতে নিয়ে যাবে, এই শর্টকাটটি রয়েছে। আর এই কিবোর্ডটি আসলে মেইনলি গেমার্সদের জন্য, যারা আসলে গেম খেলেন বা প্রফেশনালি গেম খেলেন তাদের জন্য কিন্তু এই কিবোর্ডটি একদম মাস্ট হ্যাভ। আর এই কিবোর্ডটি নিতে হলে আসলে চলে আসতে হবে এমসি সলিউশন ভিডিওর যে কোনো আউটলেটে। অথেন্টিক প্রোডাক্ট আছে, সেক্ষেত্রে আমরা সবগুলো প্রোডাক্টই কিন্তু আসলে আমরা অথেন্টিক, আমাদের রিভিউ চেক করলে আপনারা সে বুঝতে পারবেন। তাছাড়া যদি অনলাইনে পারচেস করতে চান আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.mcsolution.com.bd।